হাই গাইসরা, দেখো আজ আমি চিকেন পোলাও বানিয়েছি। প্রথম থেকে তোমাদের দেখাতে পারিনি। এই দেখো চিকেন পোলাও, এই যে আমি তোমাদের দেখাচ্ছি চিকেন। এই দেখো চিকেন, এই দেখো সব চিকেন একটু ভেঙে ভেঙে যায়, কেন ওর সাথে করতে হয়। এই দেখো সব চিকেন সবাইকে দেবো, ভাগ করেছি। এই যে তো তোমাদের প্রথম থেকে দেখাতে পারিনি। রেসিপিটা তৈরি করে আমি তোমাদের কাছে শেয়ার করছি। বাড়িতে গেস্ট এসছে তো এই জন্য সময় পাইনি। ঠিক আছে, দেখাতে পারলাম না বন্ধুরা, অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে গেস্ট এসছে তো বললাম না। হ্যাঁ, এই দেখো আর একবার দেখি যে স্যালাড, আর এই যে সকলকে দেবো বলে ভাগ করে রেখেছি। হ্যাঁ, কেমন লাগলো একটু শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করে বলো যে কেমন লাগলো। ঠিক আছে, বাই।